জীবনের প্রতিটি দিনে একটি উপহার। কখনো ভেবেছো যে মানুষটা আজ তোমার পাশে হাঁটে সে হয়তো একদিন তোমার গল্পের রূপ নেবে? যে মুহূর্তটা আজ তোমাকে হাসাচ্ছে সেটাই একদিন চোখে জল এনে দেবে। তবুও জীবনকে ভালোবাসো, কারণ প্রতিটি ভোর নতুন সুযোগ নিয়ে আসে, প্রতিটি সূর্যাস্ত শেখায় কৃতজ্ঞ হতে। মন খারাপ, জীবন থেমে যায় না। ভালো থেকো, কারণ তুমিও কারোর জন্য বিশেষ কিছু।